আসসালামু আলাইকুম। শখের পাখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বাজরিগার পাখির ব্রিডিং প্রসেস অর্থাৎ বাজরিগার পাখিকে ব্রিডিং করানোর কৌশল, কোন কৌশল অবলম্বন করলে বাজরিগার পাখি খুব দ্রুত ডিম বাচ্চা করবে। আমাদের অনেকেরই বাজরিগার পাখি আছে কিন্তু ডিম বাচ্চা করছে না, অথবা কারো পাখি মিটিং করছে না। অনেক সময়ই আমার কমেন্ট বক্সে দেখি যে ভাই আমার পাখি ডিম দিচ্ছে না বা আমার পাখি মিটিং করছে না, কি করব? তো এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাছাড়া ব্রিডিংয়ে থাকা বাজরিগার পাখিকে কোন খাবার, ভিটামিন এবং মিনারেলস ও শাকসবজি দেবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি যারা বাজরিগার পাখি পালন করেন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। শুরুতেই আলোচনা করব জোড়া দেওয়ার কৌশল নিয়ে, অর্থাৎ কিছু কৌশল অবলম্বন করে বাজরিগার পাখিকে জোড়া দিতে হবে। আমরা অনেকেই বাজার থেকে পাখি কিনে এনে অথবা কারো কাছ থেকে পাখি এনেই সাথে সাথে জোড়া দিয়ে দিই, কারণ আমরা খুব দ্রুত ডিম বাচ্চা পাওয়ার জন্য আকুল হয়ে যাই। এক্ষেত্রে আমিও এর ব্যতিক্রম ছিলাম না। আমিও যখন প্রথম পাখি এনেছিলাম, পাখি এনে সাথে সাথেই জোড়া দিয়ে দিয়েছিলাম। এই কারণে আমি কিন্তু পাখির ডিম বাচ্চা এত তাড়াতাড়ি পাইনি। প্রায় 1 বছর পরে ওই পাখির আমি ডিম বাচ্চা পেয়েছি। সে কারণে আপনারা শুরুতেই পাখির মেল ফিমেল চেনে নেবেন এবং অ্যাডাল্ট পাখি চিনে নেবেন, তাহলে আর আপনাদের এত লেট হবে না। সে কারণে আমি আপনাদের স্ক্রিনে অ্যাডাল্ট একটা মেল পাখি এবং অ্যাডাল্ট একটা ফিমেল পাখির ছবি দিয়ে দিচ্ছি। আপনারা এই অনুযায়ী কিনে আনবেন বাজার থেকে। আর পাখি আনার সাথে সাথেই জোড়া দিয়ে দিবেন না। যে পাখিগুলোকে আপনি জোড়া দিতে চাচ্ছেন ওই পাখিগুলোকে মেল ফিমেল আলাদা করে পাশাপাশি খাঁচায় রাখবেন, যাতে ওরা একে অন্যকে দেখতে পারে। এভাবে 10 থেকে 15 দিন রাখার পরে আপনারা পাখিগুলোকে জোড়া দিয়ে দিবেন। দেখবেন খুব সহজেই পাখিগুলো জোড়া নিয়ে নেবে এবং আশা করি 1 সপ্তাহের মধ্যেই জোড়া নিয়ে নেবে। এবং আপনারা পাখিগুলোর লক্ষণ দেখে বুঝতে পারবেন যে পাখিগুলো জোড়া নিয়েছে। দেখবেন যে ওরা একে অন্যের মাথা চুলকিয়ে দিচ্ছে, খাবার খাইয়ে দিচ্ছে এবং খুব অন্তরঙ্গ একটা ভাব দেখাচ্ছে। এই ভাবগুলো দেখে আপনারা বুঝতে পারবেন ওরা জোড়া নিয়ে নিয়েছে। এবং জোড়া নেয়ার 1-2 সপ্তাহের মধ্যে আপনি কিন্তু ডিম পেয়ে যাবেন। আর যদি আপনি এনেই সাথে সাথে দিয়ে দিতেন, সেক্ষেত্রে কিন্তু ফিমেল পাখিটা এত সহজে জোড়া নিয়ে নিত না। সে কারণে আপনারা এই প্রসেসটা অবলম্বন করে পাখিকে জোড়া দেবেন। খাঁচা নির্বাচন। এই পাখিগুলোকে আপনি যে খাঁচার মধ্যে জোড়া দিবেন অবশ্যই সে খাঁচাটি 18x12 সাইজের হতে হবে। এর থেকে ছোট হলে কিন্তু পাখি ভালোভাবে ব্রিড করতে পারবে না। এর থেকে বড় হলে কোনো সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন 18x12 সাইজের খাঁচাটি আপনি ব্যবহার করবেন এবং ব্রিড করানোর জন্য এই খাঁচাটি সবচেয়ে বেশি উপযুক্ত। এর থেকে ছোট খাঁচা দিলে পাখির ব্রিডে সমস্যা হবে বা পাখি ভালোভাবে ব্রিড করতে পারবে না। হাড়ি নির্বাচন। আমাদের খুব সচেতনভাবে হাড়ি নির্বাচন করতে হবে, কারণ হাড়ি যদি ছোট হয় পাখি ডিম বাচ্চা ঠিকই দিবে, কিন্তু এতগুলো বাচ্চা এবং 2টা বড় পাখি থাকার মতো পর্যাপ্ত পরিমাণে জায়গা হবে না। অথবা ওই ফিমেল পাখিটা ছোট হাড়িতে থাকার কারণে ওর বডি নষ্ট হয়ে যাবে, লেজ পাখা সবই নষ্ট হয়ে যাবে। অর্থাৎ ছোট হাড়িতে পাখি থাকতে পারবে না, কারণ বাজরিগার পাখি এমনিতেই 6-7টা করে বাচ্চা দেয়। আবার 2টা মেল ফিমেল পাখিও ওইটার মধ্যে থাকবে। সে কারণে আপনাদের যতদূর সম্ভব, অর্থাৎ খাঁচার মুখ দিয়ে যত বড় হাড়ি ঢুকে ঠিক তত বড় হাড়িটাই আপনারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার পাখি খুব সহজে ব্রিড করতে পারবে এবং 6-7টা বাচ্চা খুব ভালোভাবে হাড়ির মধ্যে পালন করতে পারবে। এরপর খাঁচার ভিতরে যে লাঠিটা ব্যবহার করবেন সেই লাঠিটা যেন একটু মোটা হয়, অর্থাৎ হাতের বুড়ো আঙুলের মতো মোটা হলেই চলবে। আর ওই লাঠিটা কিছুতেই যেন প্লাস্টিকের না হয়, কারণ প্লাস্টিকের লাঠি দিলে পাখি মিটিং করার সময় লাঠি থেকে পড়ে যাবে এবং পাখির মিটিং সফল হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমগুলো নাও ফুটতে পারে। সে কারণে আপনারা প্লাস্টিকের লাঠি ব্যবহার করবেন না, গাছের অথবা কাঠের লাঠি ব্যবহার করবেন। তাহলে আপনার পাখি খুব সহজেই ভালোভাবে ব্রিড করতে পারবে এবং সবগুলো ডিমই ফুটবে। এবার আসুন খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক।
ব্রিডে থাকা পাখিকে কিন্তু খুব ভালো খাবার দিতে হবে, কারণ এই সময়ে পাখির দেহে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিনের প্রয়োজন হয়। এই ক্যালসিয়াম ও ভিটামিনের প্রয়োজন মেটানোর জন্য পাখিকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও মিনারেল সমৃদ্ধ খাবারগুলো দিতে হবে। সেজন্য আপনাদের একটা ভালো সিড মিক্স ব্যবহার করতে হবে, এবং সিড মিক্সে যেন বিভিন্ন প্রকার মিলেট, গুজি তিল, সূর্যমুখী ফুলের বীজ, ক্যানারি ইত্যাদি অল্প পরিমাণে হলেও থাকে। পাশাপাশি খাঁচায় আপনারা গ্রিড রাখবেন, এবং গ্রিডের পাশাপাশি ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক দিয়ে রাখবেন। ক্যাটেল ফিশ বোন আর মিনারেল ব্লক কিন্তু ক্যালসিয়ামের সবচেয়ে ভালো উৎস এবং প্রাকৃতিক উৎস। এটা ব্যবহার করলে কিন্তু খুব সহজেই আপনার পাখির ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। তাছাড়া আপনারা শাকসবজি দিতে পারেন। জোড়া দেবার কাজ শেষ হয়ে গেলে আপনাদের পাখির জন্য পরিবেশ নিশ্চিত করতে হবে, অর্থাৎ আপনারা সেটআপ যেই জায়গাটায় নির্বাচন করবেন ওই জায়গাটা অবশ্যই নিরাপদ হতে হবে। আর পাখি যাতে ওই জায়গাটায় নিরাপদ বোধ করে এমন একটা জায়গায় আপনার সেটআপ নির্বাচন করতে হবে। কারণ পাখি এমন একটা জাত, ওরা যদি ওই জায়গাটাকে নিরাপদ মনে না করে তাহলে কিন্তু ও কখনোই ডিম দিবে না। কারণ পাখি খুব সচেতন প্রাণী, সেই জন্য ওই জায়গাটাকে অবশ্যই আপনার একটা নিরাপদ জায়গায় হতে হবে, এবং জায়গাটা যাতে একটা উঁচু জায়গায় হয়। কুকুর, বিড়াল, ইঁদুর অথবা বাচ্চা পোলাপাইন কোনোভাবেই যাতে ওই জায়গায় না যেতে পারে, অথবা আত্মীয় স্বজন কেউ আসলে ওই জায়গায় গিয়ে যাতে বেশি ডিস্টার্ব না করে। বিশেষ করে যারা নতুন পাখি পালন করেন তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা বেশি প্রযোজ্য। আপনার সেটআপ যদি তৈরি হয়ে যায় এবং পাখিগুলো যদি অনেক দিনের পুরানো হয় আপনার বাসায়, তখন কিন্তু ওই পাখিকে সারাদিন ডিস্টার্ব করলেও কোনো সমস্যা নেই। শুরুতে এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, অর্থাৎ পাখির পরিবেশটা নিশ্চিত করবেন। অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাইয়া আমার পাখি ডিম দিচ্ছে না, কি করব? তাদেরকে বলছি, আপনার পাখি যদি অ্যাডাল্ট হয় এবং সঠিক পরিবেশ আপনি নিশ্চিত করেন, সঠিক খাঁচা এবং হাঁড়ি দেন, তাহলে অবশ্যই আপনার পাখি ডিম বাচ্চা করবে। সেজন্য আপনাকে একটা অ্যাডাল্ট পাখি এবং পাখির পরিবেশ নিশ্চিত করতে হবে। তারপর আবার অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাইয়া আমার পাখি ডিমে তা দিচ্ছে না। এটাও একটা গুরুত্বপূর্ণ সমস্যা। আমরা যখন নতুন পাখি কিনে আনি বা ডিম সহ পাখি কিনে আনি, ওই পাখি কিন্তু ডিমে তা দেয় না, অথবা পাখির পেটে ডিম আছে, মিটিং শেষ এমন পাখি কিনে আনি, তখনও কিন্তু পাখি ডিম দেয় ঠিকই, কারণ ওর পেটে ডিম লোড হয়ে গেছে, সে কারণে ও ডিম দিতে বাধ্য হয়, কিন্তু ডিমে তা দেয় না। সে কারণে আপনারা ডিম সহকারে অথবা পেটে ডিম আছে এমন পাখি কিনবেন না। আর তাছাড়া আরও একটি কারণে পাখির ডিমে তা দেয় না, সেটা হচ্ছে পাখির শরীর অসুস্থ থাকলে, অর্থাৎ পাখির শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়াম না থাকে, তাহলে কিন্তু পাখির ডিমে তা দেওয়ার শক্তি পায় না, কারণ পাখির ডিমে তা দিতে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়। এই শক্তিটা পায় পাখি খাবার থেকে, তাই আপনারা উল্লিখিত খাবারগুলো দিবেন, তাহলে এই সমস্যাগুলো না হওয়ার সম্ভাবনাই বেশি। এরপরও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।